তবে কি এক ব্যক্তির কারণে ইতিহাসের ভয়াবহতম দাবানলে পড়ল দক্ষিণ কোরিয়া? সন্দেহবশত ৫৬ বছর বয়সী এক বৃদ্ধের বিরুদ্ধে চলছে তদন্ত। দাবানলের সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চল উইসং-এর বাসিন্দা তিনি। দাবানল শুরুর আগে অঞ্চলটির এক পাহাড়ে অবস্থিত তার পূর্বপুরুষের সমাধিস্থলে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করছিলেন তিনি। সমাধি পরিষ্কারের সময় ময়লা পোড়াতে আগুন ধরান তিনি। ধারণা করা হচ্ছে সেখান থেকে আগুনের সূত্রপাত। তবে ওই ব্যক্তিকে আটক না করে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। গেল 10 দিন ধরেই নজিরবিহীন দাবানলের কবলে দক্ষিণ কোরিয়া, যাতে প্রাণ গেছে দেশটির কমপক্ষে 30 নাগরিকের। রোববার দাবানল পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করে কর্তৃপক্ষ।